হ্যালো তোর সাহস তো পিতা সামান্য চাষার ছেলে হয়ে রাজকন্যার সাথে এসেছিস প্রেম খেলা করতে আস্তে আস্তে শুনে শুনে প্রাণের পিতা বলি জয়া নারে গো পিতা বলি যে আরে গো পিতা আপনি ওকে মারবেন না পিতা। হ্যালো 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 সম্মানিত সুধী, আপনারা হই হল্লা করবেন না। পাশে পাশে একজন লোক মারা গেছে, যার কারণে সাউন্ড বক্সের সাউন্ড বন্ধ করে দেওয়া হচ্ছে। আপনারা হই হল্লা করবেন না, একটু নীরবতা পালন করুন। ভালোবাসার ময়না পাখি ভালোবাসার ময়না পাখি পাখি জানিতা
সহ্য করতে পারছিলাম। তুমি আমাকে মুক্তি দাও খোদা, তুমি আমাকে মুক্তি দাও। দয়া করো ওহে খোদা, শাস্তির হাত থেকে তুই রক্ষা পাবে না শয়তান, শাস্তি তোকে পেতেই হবে। সেনাপতি সাহেব, আপনি আমাকে চাবুক মারতে এসেছেন। আজ তোকে শুধু চাবুকে মারা হবে না, সেই সাথে তোকে করাবে হত্যা। তাই করুন, তবু এভাবে আমাকে আর চাবুকের পর চাবুক মারবেন না। আমাকে আর কত বিখ্যাত করুন, মরার স্বাদ। বল শয়তান, বল, বল শয়তান, বল।
আমি যে আর সইতে পারছি না সেনাপতি। শয়তান সইতে পারছিস না বল। বল, শয়তান বল। জাফর আলী খান এখনো তাকে হত্যা করা কেন হয়নি? কাজল এবার মারার জন্য প্রস্তুত হও। মারবে না, মারবে না, বল, শয়তান বল। হাতে ধরি, পায়ে ধরি, হুজুর মারবে না, মারবে গো, হুজুর মারবে না, আমার পিতা শুনে পড়ে হুজুর কেঁদে যাবে মরে গো, হুজুর কেঁদে যাবে মরে গো। জাফর আলী খান আমার যা সহ্য হচ্ছে না, তাকে এখনো হত্যা করা কেন হয়নি? মৃত্যুর জন্য প্রস্তুত হও। কি করছেন? কি করছেন আপনারা? বন্ধু জাফর আলী খান তাকে এখনো হত্যা করা কেন হয়নি? তুমি যদি না পারো আমার হাতে আমি বলছি তুই এখান থেকে যাবি কিনা? না পিতা, আমার বন্ধুকে রেখে আমি কিছুতেই যাব না। আমি বলছি তুমি সরে যাও, তাছাড়া তোমার মতো অবাধ্য মেয়েকেও আমি হত্যা করতে কুণ্ঠিত হব না। শয়তান
শুনে শুনে বলি গেলাম তাহারে ও রেখা ভালো চাস তো তুই এখান থেকে সরে যা। না পিতা, রেখা আমি বলছি তুই এখান থেকে সরে যা। না, আমি আমার বন্ধুকে ছেড়ে কোথাও যাব না, কোথাও যাব না। কোথায় প্রহরী? বন্দি কর এই অবাধ্য মেয়েটাকে। যে মেয়ে আমার মাথায় কলঙ্কের ঢালি ভেঙে দিতে পারে সে কখনো আমার মেয়ে হতে পারে না। নিয়ে যাও এই শয়তানিকে অন্ধকার কারাকক্ষে। বন্ধু, আপনার দুটি পায়ে পড়ে আমার বন্ধুকে ছেড়ে দিন। চাচার বাচ্চা, তোর এত বড় দুঃসাহস! সামান্য চাচার বাচ্চা হয়ে রাজকন্যার সাথে এসেছিস অবাধ্য মিলামেশা করার জন্য। যা পড়ালেখা আমি যা সহ্য করতে পারছি না, এই মুহূর্তে তাকে ছিন্ন শ্রেণী করে তাজা রক্ত দিয়ে আমাকে মৃত্যুর জন্য প্রস্তুত হ চাষার বাচ্চা। আমাকে তাই করুন, আমাকে মৃত্যু দিন। পিতা, এই অন্যায় আমি সইতে পারি, কিন্তু ওই খোদা তাআলা এই অন্যায় কিছুতেই সইবে না, কিছুতেই সইবে না। তোর কথা রহি, তোর কথায় প্রহরী তাকে অন্ধকার কারাকক্ষে নিক্ষেপ করে রাখো। জাফর আলী খান, বন্ধু, এই মুহূর্তে তাকে হত্যার আদেশ দিলাম, তাকে হত্যা করো। প্রস্তুত হ শয়তান। হুঁশিয়ার হারামের দল, নামাদের তোমাদের অধ্যত্ত তলোয়ার। কে কে তুমি আমাদের কাজে বাধা হয়ে এসেছ? যদি প্রাণে বাঁচতে চাও তাহলে এ স্থান ত্যাগ করো, নইলে আমার হাতের তলোয়ারখানা ভীষণ ভাবে গর্জে উঠবে। দূর হয়ে যাও এখান থেকে বলছি। তুমি কি আমাকে মারতে চাও? প্রয়োজন হলে তাই করব, কারণ তোমরা এমনি ভাবে দেশের নিপীড়িত মানুষগুলোকে ধরে নি চাবুকের পর চাবুকে মারছ। আমরা তা নীরবে সহ্য করবো না। প্রয়োজন হলে সেই চাবুক খানা তোমাদের পিঠেই বসিয়ে দেব। সাবধান কারিখা। হুঁশিয়ার শয়তান, আমি তোমাকে রেহাই দেব না। এবার কে তোমাকে রক্ষা করবে? শয়তান দুষ্ট! বেশ, তুমি কি আমার সাথে যুদ্ধ করতে চাও? হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সাথে যুদ্ধ করতে চাই। আমিও শক্তিহীন নই, আমি তোমার সাথে যুদ্ধ করে তোমাকে বুঝিয়ে দিতে চাই।
এসো। আর পাখা গজায় মরিবার তরে, তাই তো সে আগুনের কুণ্ডে জাপ দিয়ে মরে। তোমার মতো কালিখা আমার সাথে যখন যুদ্ধ করতে চাও, তাহলে দেখা যাক কার বাহুত কত শক্তি। বেশ, এসো তবে। এই মানে এই কালিখা, এই আমি পালিয়ে যাচ্ছি। শয়তান! কে কে আপনি আমাকে বাঁচালেন? যে দেখো ভাই, আমি সেই ইব্রাহিম। ইব্রাহিম ভাই, আপনি ইব্রাহিম ভাই। কাজল! না ভাই, আরে কেঁদো না। এসো, আমি তোমাকে মুক্ত করে নিয়ে যাব। তুমি রেখাকে নিয়ে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাবে। রেখাকে আমি কেমন করে পাবো ভাই? রেখা যে বন্দি। এসো, তুমি আমার সাথে এসো। আমি তোমাকে প্রাসাদের বাইরে রেখে তারপর আমি রেখাকে মুক্ত করে নিয়ে আসবো। এসো ভাই, তুমি আমার সাথে এসো। কিন্তু মনে রেখো, রেখার সাথে কোনোদিন বেইমানি করবে না। না ভাই, রেখাকে যে আমি আমার জীবন দিয়ে ভালোবাসি। বেশ, তবে চলে এসো আমার সাথে। তাই চলুন ভাই, চলে এসো। তাই চলুন। খোদা, বিনা দোষে জন্মদাতা পিতা হয়ে আজ আমাকে কারাগারে, আমি এই দৃশ্য কেমন করে সইব খোদা? আমি কেমন করে আমার কাজলকে ভুলে থাকবো? আমি যে আমার কাজলকে ভুলতে পারবো না। খোদা, তুমি যখন এত ভালোবাসা দিয়েছ,